আসসালামু আলাইকুম, আমি সৈয়দ আশরাফুল্লাহ। আজকে আমাদের বিষয় হলো ক্যাপিলারি বিষয়ে আমরা জানবো। 1 টন এসির কতটা ডাটা হতে পারে স্প্লিট এবং উইন্ডোর। 2 টন এসির কতটা ক্যাপিলারি ডাটা হতে পারে স্প্লিট এবং উইন্ডোর। 1.5 টন এসির কতটা ক্যাপিলারি হতে পারে স্প্লিট উইন্ডোর। আজকে প্রথম দেখে নেব 1 টন এসির কতটা হতে পারে। 1 টন এসির 18 ইঞ্চ লাগবে, সাইজ 18 ইঞ্চ। ক্যাপিলারি হবে 60 0.60 আর উইন্ডো হলে ডবল হবে 36 ইঞ্চ 0.50। এরপর আমরা দেখে নেব 2 টন এসির কতটা হতে পারে। সরি 1.5 অর্থাৎ 1.5 টনের হচ্ছে 18 ইঞ্চ সিঙ্গেল 0.70 আর 0.55 35 ইঞ্চি ডবল উইন্ডোর। এবারে আমরা দেখে নেব 2 টনের এসির কতটা হতে পারে। 2 টন স্প্লিট এসির হলে 0.75 18 ইঞ্চ এবং 0.64 35 ইঞ্চি ডবল। উপরের যে ডাটাগুলো দেওয়া আছে সেগুলো সব স্প্লিট এসির আর নিচে উইন্ডো এসির।